How are you? Hope you're fine and hope you're well. 44 সাউন্ড শেষ হওয়ার কথা, বাট 42 সাউন্ডস অ্যাকচুয়ালি শেষ হয়েছে। দুটো সাউন্ড কীভাবে যেন বাদ পড়ে গিয়েছে এবং লাস্ট দুটো ওরাল প্র্যাকটিস দেওয়া হয়েছে। আমি আশা করছি আপনারা সেই ওরাল প্র্যাকটিসগুলো বাসায় অবশ্যই করছেন। আজকে যে দুটো সাউন্ড বাকি, একটা সাউন্ডের উচ্চারণ হচ্ছে অ, বেশি টান দেওয়া যাবে না, এক আলিফ। আরেকটা উচ্চারণ হচ্ছে ও, ও বলেন অ, শর্ট, ও শর্ট, অ pot, o port, I mean airport, seaport, o fox, spot, doll, o একটু টান দিতে হবে, ও sport, bowl, coal। আরও কিছু কমন শব্দের উচ্চারণ আমরা প্রায় ভুল করি, লাইক অলওয়েজ বলি, উচ্চারণটা হবে always, all time। থ্যাংক ইউ।